বন্ধুরা, এই বুড়ি লোকটি একদিন স্যান্ডেল বাইরে রেখে ঘরের ভিতর ঢুকেছিল। হঠাৎ তখনই সেখানে দুইটি দুষ্টু ছেলে এসে বুড়ি লোকটি স্যান্ডেলটি কেটে ফেলে দেয়। বুড়ি মহিলাটির কাছে কোনো স্যান্ডেল কেনার টাকাও ছিল না, তাই সে কান্না করছিল। এটি একটি ছেলে এসে দেখে এবং সে জঙ্গলে যায় এবং একটি কাঠের টুকরার উপর এক জোড়া স্যান্ডেলের ডিজাইন আর্ট করে নেয় এবং সেই অনুযায়ী সুন্দরভাবে কেটে নেয় এবং তা ঘষে আরো মসৃণ করে তোলে। তারপর তাতে স্কেল দিয়ে দাগ টেনে নেয় এবং সেই অনুযায়ী সুন্দরভাবে ডিজাইন করে স্যান্ডেলের ফিতাগুলো লাগিয়ে একটি স্যান্ডেল তৈরি করে সেই বুড়ি মহিলাটিকে দিলে কতটা খুশি হয়েছিল তা দেখার আগে তুমি যদি এই ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। স্যান্ডেলটি দেখে বুড়ি লোকটি অনেক খুশি হয়েছিল।